Shafi and you guys are watching Smart Life. তো আজকে আমরা স্মার্ট লাইফের পক্ষ থেকে চলে এসেছি উত্তরাতে একটি স্মার্ট ফ্যামিলির বাসায় আমাদের স্মার্ট ডোর লকটি ইনস্টল করার জন্য। ওনারা এই সকল স্মার্ট ডিভাইসেস দিয়ে আমাদের বাসাটিকে হোম অটোমেশন করে নিয়েছেন। স্মার্ট ডিভাইসের মধ্যে ইনক্লুডেড হচ্ছে স্মার্ট সুইচেস, স্মার্ট লাইটস, স্মার্ট সিকিউরিটি অ্যান্ড স্মার্ট ডোর লক। সাম্প্রতিক সময় অনেকের বাসা স্মার্ট ডিভাইসেস দিয়ে হোম অটোমেশন করে নিচ্ছে। তো চলুন দেখা যাক আমরা আমাদের ডোর লকটিকে কীভাবে ইনস্টল করছি এবং এই ডোর লকটি কীভাবে কাজ করে। ইনস্টল হয়ে গেছে, চলুন দেখে নিই আমাদের ডোর লকটি কিভাবে ফাংশন করে। সো ফার্স্ট অফ অল এটাকে আমরা সিম্পলি লক করে দিলাম। দেওয়ার পরে আমরা কিন্তু টানলে এটা নর্মালি করে খুলছে না। আমাদের মধ্যে অনেকে আছে যারা হচ্ছে ডোর লক লাগাতে ভুলে যান। এটাতে সুবিধা হচ্ছে যে আপনি জাস্ট চাপ দিলেই এটা বন্ধ হয়ে যাচ্ছে, আপনাকে আলাদাভাবে কোনো লক করা লাগছে না। সেটা আমরা যদি জাস্ট সিম্পল একটা ট্যাপ দেই, এটা আমাদের কিন্তু ডোরটা খুলে যাচ্ছে। আমাদের মধ্যে অনেকে আছে যারা এক্সট্রা সিকিউরিটি চান, সেই ক্ষেত্রে এখানে একটা বাটন আছে। এই বাটনটিতে আমরা যদি প্রেস করি তাহলে এখানে আমাদের ডোরটা ডাবল লেয়ারে লক হয়ে গেল। এবার কিন্তু স্টিল সেম সিচুয়েশন, এটাতেও কিন্তু খুলছে না। তো এবার চলুন আমরা দেখে নিই এই লকের আরো ইন ডেপথ আদার ফিচার্স। ফার্স্ট অফ অল আমি আমার রাইট থাম্বকে ফিঙ্গারপ্রিন্ট সেটআপ দিয়েছি। সো আদার দ্যান দ্য রাইট থাম্ব অন্য কোনো ফিঙ্গারে খোলার কথা না, এটা আমরা ট্রাই আউট করে দেখতে পারি ডেফিনেটলি। সো ফার্স্ট অফ অল আমি রাইট হ্যান্ডের ইন্ডেক্স ফিঙ্গার দিচ্ছি, ভেরিফাই ফেইল্ড ফর অবভিয়াস রিজনস। সো এবার আমি থাম্বটা দিয়ে দেখি, ডোর কিন্তু আনলকড হয়ে গিয়েছে। ফিঙ্গারপ্রিন্ট বাদেও আমরা এখানে পাসওয়ার্ড ইউজ করতে পারি। আমরা এখানে পাসওয়ার্ড সেট করেছি 654321, বাট আমরা ফার্স্টে রং পাসওয়ার্ড দেই, অবভিয়াসলি ভেরিফাই ফেইল্ড হবে। সো এবার আমরা রাইট পাসওয়ার্ড দিয়ে চেক করতে পারি, which is 654321। ডোর কিন্তু আনলকড হয়ে গিয়েছে। ফিঙ্গারপ্রিন্ট এবং পাসওয়ার্ড বাদেও আরও একটি অপশন ইউজ করা যেতে পারে, which is IC, which is basically an NFC কার্ড। যেখানে আমরা সিম্পলি একটা ট্যাপ করলেই ডোরটি আনলক হয়ে যাচ্ছে। সো আমরা এই তিনটি ফিচার্স বাদেও ডোর লকটির আদার ফিচার্সগুলো আমরা ট্রাই আউট করে দেখব। এই ডোর লকটির একটি খুবই মজার ফিচার আছে, which is আপনি যদি কারোর সাথে থাকেন এবং দেখা গেল যে আপনি আপনার অ্যাকচুয়াল পাসওয়ার্ডটি শো করতে যাচ্ছেন না আপনার সাথে যে আছে তাকে, তো সেই কেসে আপনি কি করতে পারেন, আপনি আপনার অ্যাকচুয়াল পাসওয়ার্ডের আগে এবং পরে আমরা র্যান্ডম নাম্বারস দিয়ে দিতে পারেন, সো দ্যাট দ্য পারসন ডাজন্ট নো আপনার অ্যাকচুয়াল পাসওয়ার্ডটি কী ছিল। যেমন আমাদের পাসওয়ার্ড এখানে 654321, বাট আমরা তার আগে মনে করেন 785 দিয়ে দিলাম, তারপরে 654321 দিয়ে দিলাম, তারপর আবার লাস্টে 965 দিয়ে দিলাম। বাট আমাদের যেহেতু মিডলের সিকোয়েন্সটা কারেক্ট ছিল, সেই কারণে কিন্তু ডোরটি আনলকড হয়ে গেল। আমাদের অ্যাকচুয়াল পাসওয়ার্ড যে 654321, সেটা আপনাদেরকে আমরা দেখাই দিচ্ছি। এই যে জাস্ট 654321 দিলেও কিন্তু আনলকড হয়ে গেল। তার মানে দাঁড়াচ্ছে যে আপনার যে সিকোয়েন্সটা, অ্যাজ লং অ্যাজ আপনার সিকোয়েন্স ঠিক আছে, ডোরটা সবসময় আনলকড হবে। এই লকের একটি খুবই পাওয়ারফুল এবং ইম্পর্টেন্ট ফিচার আছে, which is ডুয়াল ভেরিফিকেশন। তার মানে নর্মালি আপনারা কি করেন যে আইদার পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট অথবা IC দিলেই কিন্তু ডোরটা খুলে যায়। বাট ডুয়াল ভেরিফিকেশন যেটা হয় সেটা হচ্ছে এই তিনটা অপশনের মধ্যে যে কোনো দুইটা অপশন আপনাদেরকে দেওয়া লাগবে টু আনলক দ্য ডোর। ফর এক্সাম্পল আমি এখানে আমার ফিঙ্গারপ্রিন্টটা দিলাম, এখানে আমার সেকেন্ড ইনফো চাচ্ছে, তো আমি সেকেন্ড ইনফো হিসেবে আমার পাসওয়ার্ডটা দিলাম। আফটার আই ইনপুট দ্য সেকেন্ড পাসওয়ার্ড, অনলি দেন এটা কিন্তু আনলক হচ্ছে। এবার মনে করেন আমি চাচ্ছি যে আমি ফিঙ্গারপ্রিন্ট এবং IC দিয়ে ওপেন করব। সো ফার্স্টে আমি আমার ফিঙ্গারটা দিতে পারি, এবার সেকেন্ড ইউজার হিসেবে আমি ICটাকে ইউজ করছি, ডোর কিন্তু আনলক হয়ে গেল। এভাবে আপনি যে কোনো দুইটি ফিচার ইউজ করে এই ডোরটিকে আনলক করতে পারেন। এবার বলছি ডোর লকটা ওয়ান অফ দ্য মোস্ট ইউজফুল ফিচার, সেটা হলো এই ডোরটাকে একটা মোবাইল অ্যাপের মাধ্যমে আপনারা সিম্পলি আনলক করতে পারবেন
ফ্রম ফার অ্যাওয়ে, যে আপনি কোনো একটা অন্য রুমে আছেন, এখানে ডোর বেলটা প্রেস করা হলো, এই ডোর বেলটা প্রেস করার সাথে সাথে কিন্তু আপনার মোবাইল অ্যাপে গিয়ে একটা নোটিফিকেশন আসবে যে সামওয়ান ইজ অ্যাট ইউর ডোর। সো আপনি আপনার ফোনেই পাসওয়ার্ড দিয়ে আপনার এখানে ডোরটাকে সিম্পলি আনলক করে ফেলতে পারবেন। আমরা লকটির অনেকগুলো ফিচার দেখে নিলাম, তবে এর মধ্যে আরেকটি ইম্পর্টেন্ট ফিচার হলো যে আমাদের এই লকে একটা ম্যানুয়াল কি দেওয়া থাকে। ম্যানুয়াল কি বেসিক্যালি হচ্ছে আপনার সবচেয়ে বেশি কাজে আসে কখন, যখন মনে করেন যে আপনার ব্যাটারিতে অনলি 20 বা 15% চার্জ ছিল, এই সময় আপনি চলে গেলেন বাইরে 4-5 দিন 6 দিন বা 1 সপ্তাহ 2 সপ্তাহের জন্য, আপনি এসে দেখলেন যে আপনার এই ডোর লকে আর চার্জ নেই, বাট আপনি তো ডোরের এই সাইডে, তখন আপনাকে যা করতে হবে সেটা হচ্ছে আপনি জাস্ট সিম্পলি এখানে যদি আমাদের ম্যানুয়াল কিটা ঢুকে দেন, দিয়ে টার্ন করলেই আমাদের এই ডোর লকটি আনলকড হয়ে যাবে। সো এই লকটির আরো একটা ইন্টারেস্টিং জিনিস হলো এই লকটিতে একটা বিল্ট ইন ক্যামেরা আছে। সো আমরা বিল্ট ইন ক্যামেরাটি দেখার জন্য সিম্পলি মিডল বাটনটিতে আমরা প্রেস করতে পারি। মিডল বাটনটিতে প্রেস করলে আমরা দেখতে পাচ্ছি যে বাইরের কমপ্লিট সিনারিও, এছাড়াও এখানে টাইম এবং ডেট আদার ইনফরমেশনস দেওয়া আছে। আর এছাড়াও নিচে একটা স্মল ছিদ্র আছে, যেখানে একটা পিন প্রেস করে ধরে রাখি যদি আমরা অ্যারাউন্ড 10-15 সেকেন্ডস, তাহলে পুরো লকটা সব সেটিংস রিসেট হয়ে যাবে।